আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাই। আমি শেওয়ার। আর আমি মারিয়া। আর মারিয়া, হ্যাঁ, আজকে আমাদের কি প্ল্যান? আজকে আমাদের প্ল্যান ছোট বাটি দেখছি। হ্যাঁ, ক্যানারি ওয়ার্ফ ছোট বাটি। হ্যাঁ, আমরা আজকে ক্যানারি ওয়ার্ফে আসলাম। এখানে প্রত্যেক উইন্টারে ডিসেম্বর মাসে খুব সুন্দর একটা লাইট ফেস্টিভ্যাল হয়, হ্যাঁ, তাই না? তাই তো। তো এই লাইট ফেস্টিভ্যালটা এই বছর একটু ছোট পরিসরে হচ্ছে বিকজ অফ দ্য প্যান্ডামিক, তাই না? প্যান্ডামিকের কারণে এতটা বেশি না, কম। হ্যাঁ, কম। কিন্তু তাও আশেপাশে খুব সুন্দর লাইট আছে, বাতি, তাই না মারিয়া? হ্যাঁ। তো আমরা এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো আর আপনাদেরকে এই বাতিগুলি দেখাবো, তাই না মারিয়া? তাই তো। হ্যাঁ, আর কি যেন বলছিলাম, হ্যাঁ, লকডাউন চলছে কিন্তু আমরা এটা আমাদের বাসার আশেপাশেই, তো আমরা কিন্তু এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই হাঁটতে কোনো অসুবিধা নেই, আপনারা হয়তো দেখবেন যে আশেপাশে অনেক মানুষ হাঁটছে। আর মুখোশ দরকার নাই, কারণ আমরা ভিতরে না, আমরা বাইরে খোলা এলাকায় মাস্ক পরার দরকার, হ্যাঁ, তাই না? তাই তো। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, যারা ক্লোজড এরিয়াতে আছেন অবশ্যই মাস্ক পরবেন, হ্যাঁ, তাই না? তাই তো। আচ্ছা চলো তাহলে দেখাই আমাদের দর্শকদের। চলে যাই। চলো। দেখো কত সুন্দর গাছ আর সবগুলা দোকান আমার অনেক পছন্দ, কিন্তু সবগুলা দোকান বন্ধ। আমি অনেক দুঃখিতা। অনেক দুঃখিত মারিয়া। হ্যাঁ, কিন্তু এখানে আসলে ক্যানারি ওয়ার্ফের শপিং এর অনেক জায়গা, তাই না? হ্যাঁ, অনেক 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 দোকান, অনেক জায়গা আর অনেক রেস্টুরেন্ট, সুন্দর রেস্টুরেন্ট, অনেক খাবার, অনেক কিউজিন আর এন্টারটেইনমেন্ট, অনেক ইভেন্টস হয়েছে, বুঝছিস? হ্যাঁ, বুঝলাম। দেখো, এটা কি? এটা umbrella? এটা বাংলা জানো? আমি জানি না। ছাতা। ছাতা? হ্যাঁ। বৃষ্টি না। কি করছো মারিয়া? আচ্ছা সবাই দেখো, ক্যানারি ওয়ার্ফের অনেক স্ট্যাচু। তো আমার স্বামী আমাকে বললো যে এখানে সাথে ছবি দেখছি, কারণ আমি মোটা লাইক দিস। না, তুমি মোটা না, তুমি তো অনেক শুকনা। আর হ্যাঁ, তুমি স্ট্যাচুর বাংলা জানো? না, মূর্তি। হ্যাঁ, মূর্তি, বুঝলা? হ্যাঁ। তো হ্যাঁ, মারিয়া ঠিকই বললো যে ক্যানারি ওয়ার্ফে আপনার হয়তো বাবু বাবুটার মূর্তি ভালো লাগে না। মারিয়া বললো যে ক্যানারি ওয়ার্ফে কিন্তু আশেপাশে অনেক, এটা কিন্তু একটা ওপেন এয়ার আর্ট গ্যালারি বলা যেতে পারে। ক্যানারি ওয়ার্ফে অনেক আপনাদের যাদের আর্টসে ইন্টারেস্ট আছে, তাই না? খুব সুন্দর সুন্দর, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আর্টস ইনস্টলেশন দেখা যাচ্ছে। কি করছো মারিয়া? আর এটা মূর্তি মানে কি? কারণ আমি বুঝি না। এটা তুই বুঝিস? না, এখন আর্ট বোঝা আসলে খুবই দুষ্কর, বুঝলা? দুষ্কর? হ্যাঁ, দুষ্কর মানে কি? দুষ্কর মানে? হ্যাঁ, দুষ্কর মানে হচ্ছে ডিফিকাল্ট, কঠিন। কঠিন। হ্যাঁ হ্যাঁ, কঠিনের আরেকটা বাংলা দুষ্কর। দুষ্কর, হ্যাঁ। আচ্ছা। আর এই মূর্তি? আর বাবু মূর্তি অনেক ভালো লাগে। ভালো লাগে? সে আর্টিস্ট না? হ্যাঁ। এটা জুতি না? এটা তুমি আর আমি। এটা আমি আর তুমি? এই জায়গাটার নাম? এটা ক্যাবট স্কোয়ার। হ্যাঁ, মনোরম পরিবেশ। হ্যাঁ, এটা ক্যাবট স্কোয়ার। মারিয়া, হ্যাঁ, তো এইটা তোমার অনুভূতি কি এই বাতি দেখে? অনেক মজা, অনেক রঙগুলা।
বন্ধু। লকডাউনের কারণে বন্ধ, তাই না মারিয়া? হ্যাঁ তাই তো। আমরা মাঝে মাঝে এই রেস্টুরেন্টগুলিতে আসি, খুব ভালো লাগে এখানে বসে পানির পাশে বসে খেতে, তাই না? হ্যাঁ তাই তো। দেখো সবাই কত রংগুলা, অনেক সুন্দর। দেখো কি সুন্দর ভিউ, তাই না? হ্যাঁ, এটা আমাদের একটা স্কাইলাইন, তাই না মারিয়া? হ্যাঁ তাই তো। Just leave it behind. Oh, sorry. It's okay, no worries. It's absolutely fine. Sorry, you just photo bomb. It's just a video, it's fine. মারিয়া, হ্যাঁ তোমার এই যে এই জায়গায় যে আমরা দাঁড়িয়ে আছি, কি আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, দাঁড়ে দাঁড়িয়ে, you know where দাঁড়িয়ে? we're standing, এখানে আমরা সবসময় এসে সানসেট দেখতাম, মনে আছে তোমার? হ্যাঁ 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 অনেক সুন্দর। হ্যাঁ, তো আমরা সবসময় বিকালবেলা যখন আমরা হাঁটতে আসতাম সন্ধ্যা হওয়ার ঠিক আগে, আমরা এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতাম, তাই না মারিয়া? তাই তো, তোমার ভালো লাগে সূর্যাস্ত? অনেক ভালো লাগে। হ্যাঁ, তুমি অনেক সুন্দর গন্ধ। আমি অনেক সুন্দর ঘ্রাণ, হ্যাঁ। সুন্দর পারফিউম পরেছি আজকে। হ্যাঁ, তো এটাও ক্যানারি ওয়ার্ফেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, তাই না? হ্যাঁ একদম আপনি মানে লন্ডনের স্কাইলাইন দেখতে পারবেন নদীর ধারে দাঁড়িয়ে। অনেক বিল্ডিং, তাই না? হ্যাঁ, অনেক খুব সুন্দর। তো আমি অবশ্যই বলবো যে আপনারা লন্ডনে বেড়াতে আসলে এটা কিন্তু খুব দেখার মতো একটা জায়গা, তাই না মারিয়া? তাই তো। কি সুন্দর, তাই না? হ্যাঁ মারিয়া, বিভিন্ন রং, তাই না? রং বেরঙের। হ্যাঁ, রং বেরঙের। আর এটা কি স্বামী? এটা হচ্ছে গিয়ে দেখলো ওরা পানি, শব্দগুলা, হ্যাঁ পানি দিয়ে করেছে মারিয়া, দেখলো? পানির শব্দ। হ্যাঁ ওয়াও, কি মজা না? হ্যাঁ, পানি দিয়ে ওরা শব্দ লিখছে, দেখলা? শব্দ লিখছে। হ্যাঁ, বাহ, কি মজা। মারিয়া, হ্যাঁ, এইটা কি পানিতে? এটা বাতি গাছ। বাতি না, গাছ। এটা গোস্ট গাছ। হ্যাঁ, যেই আর্টিস্ট এটা বানিয়েছে সেই আর্টিস্ট এটার নাম দিয়েছে গোস্ট ট্রিজ, তাই না মারিয়া? হ্যাঁ, তাই তো। হ্যাঁ, কিন্তু গাছ কই? এটা তো আমি দেখি নাই। মারিয়া, এটা তো আর্ট। Art, হ্যাঁ, তুই কি বুঝিস? আমি কিছুই বুঝি না আর্টের। এটা জুবিলি পার্ক। হ্যাঁ, এটা জুবিলি পার্ক না মারিয়া? তো এটা কিন্তু আর এটা পানি। হ্যাঁ, পানি। আশেপাশে আমাদের চারিদিকে অফিস বিল্ডিং, হ্যাঁ, কিন্তু মাঝখানে কি সুন্দর একটা সবুজ জায়গা, সবুজ জায়গা। হ্যাঁ তাই না? হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, আমরা এখানে প্রায় এসে বসে থাকি, তাই না মারিয়া? তাই তো। আজকে আসলে অনেক ঠান্ডা। হ্যাঁ, কয় ডিগ্রি আজকে? হ্যাঁ, অনেক। না, আমি জিজ্ঞেস করলাম কয় ডিগ্রি। কই? আমি জানি না, কিন্তু 1 ডিগ্রি মনে হয়। না, এই মুহূর্তে 4 ডিগ্রি মনে হয়। 4? হ্যাঁ না, মারিয়া, দেখো ওই যে আরেকটা আর্ট ইনস্টলেশন।
এটা কি? এটা মাছ? আমি জানি না এটা যে কি, এটা মনে হয় আর্টিস্ট বলতে পারবে। আপনাদের কি মনে হয় এটা কি? এটা আসলে আমি তো আর্ট তেমন বুঝি না। এই জিনিসটা কি? তোমার কি মনে হয় মাছ মনে হয় মারিয়া? হ্যাঁ, আমি মনে হয়। আমার মনে হয় না এটা মাছ। এটা এটা কি দুইজন মানুষ হ্যাঁ, দাঁড়িয়ে মানুষ আছে? মাছ। কি মাছ? মানুষ মাছ। না আমার মনে হয় এটা মাছ। আচ্ছা স্বামী, তুমি বলো এই জায়গা ক্যানারি ওয়ার্ফ কেন? এই জায়গার নাম ক্যানারি ওয়ার্ফ কেন? হ্যাঁ, আপনাদের কি মনে হয়? আপনাদের কেন? আপনাদের না, এই জায়গার নাম ক্যানারি ওয়ার্ফ এই কারণে। ওয়ার্ফের মানে জানো তুমি মারিয়া? না। ওয়ার্ফ হচ্ছে গিয়ে ওয়্যার হাউস অ্যাট দ্য ফ্রন্ট অফ আ রিভার। আচ্ছা মানে ওয়ার্ফ শব্দটার মানে হচ্ছে গিয়ে গুদাম, আচ্ছা। নদীর সামনে একটা গুদাম। হ্যাঁ? আহ, আর তো ওইটা হচ্ছে গিয়ে ওয়ার্ফ। আর ক্যানারি নামটা কোথা থেকে আসলো? একটা স্পেনের আশেপাশে একটা আইল্যান্ড আছে, ক্যানারি আইল্যান্ড। হ্যাঁ। একটা না, অনেকগুলি দ্বীপ আছে, ওগুলোর নাম হচ্ছে কি ক্যানারি আইল্যান্ডস। তো অনেক আগে এখানে একটা বিল্ডিং ছিল এই এরিয়াতে, যেখানে ওখান থেকে ফলমূল জাহাজে করে নিয়ে আসা হতো সেই Wow. ক্যানারি আইল্যান্ডস থেকে, বুঝলা? wow. তো ওখান থেকে ক্যানারি নামটা এসেছে। আর ওয়ার্ফ তো যেহেতু আমাদের আশেপাশে যেহেতু অনেক পানি, নদী বেষ্টিত একটা জায়গা, এটা হচ্ছে গিয়ে ক্যানারি ওয়ার্ফ নামের হিস্ট্রি। তুমি অনেক বুদ্ধিমান। আমরা তো অনেকদিন ধরে এখানে থাকি, এই জন্য এটা কুবালো জানি। কুবালো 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 কুবালো। এটা কি? বাতি। এটা এটা মেয়ে? হ্যাঁ, এটা বাতি না মারিয়া, এটা এটা মেয়ে কিনা তাও আমি জানি না। এটা হ্যাঁ, এটা ভিনাস। ভিনাস মানে? The goddess? ও মনে হয়। আমি তো জানি না মারিয়া, এটা আরেকটা মূর্তি মনে হয়। এটা কি স্বামী? এটা মারিয়া, হ্যাঁ, এটাও তো আবার আরেক রকমের আর্ট। আর আজকে আমরা যা কিছুই দেখছি সবই তো লাইটের আর্ট, তাই না মারিয়া? কি সুন্দর না? হ্যাঁ মারিয়া, এইটা মনে হয় আমার এখন মধ্যে সবচেয়ে পছন্দ হয়েছে। হ্যাঁ। মারিয়া, কোথায় আমরা এখন? এটা স্পুকি নাকি? স্পুকি? স্পুকি। স্পুকি মানে ভয়ের জায়গা? ওই পায়। না, আমার মনে হয় না এটা ভয়ের কোনো জায়গা মারিয়া। এটা কিন্তু একটা, এটা এই জায়গাটার নাম হচ্ছে ক্রস রেল প্লেস, তাই না? হ্যাঁ, তাই তো। এটা কিন্তু একটা ছাদের উপরে একটা গার্ডেন, হ্যাঁ, তাই না? তাই তো। এই গার্ডেনটা কিন্তু ছাদের উপরে, তাই না মারিয়া? তাই তো। ছাদ মানে কি বুঝলা? না। রুফ। আহ, তাহলে তাই তো তুমি কেন বললে না বুঝে? এটা একটু ম্যাজিক্যাল জায়গা জাদু আমার মনে হয়। তোমার মনে হয়? The artist. কি বললা? মনে হয় যে the artist wanted to create a magical জায়গা, কারণ দেখো এটা mushrooms না, হ্যাঁ আর এটা chess? হ্যাঁ, চেসের বাংলা জানো? না, দাবা। দাবা? হ্যাঁ, আমরা কি ভুতুরে একটা জায়গায় চলে এসেছি? হ্যাঁ। ভুতুরে মানে বুঝো? না। স্ক্যারি। হ্যাঁ, অল্প না? হ্যাঁ। কি করছো মারিয়া? আমি Alice in Wonderland. তাই এটা ওয়ান্ডারল্যান্ড? হ্যাঁ, হ্যাঁ আসলেই। সবকিছু ম্যাজিক্যাল। হ্যাঁ, ওয়াও।
কোন দিকে জানি না ভাই। আচ্ছা স্বামী তুমি কি বলো? আমি কি বলি, র্যান্ডম ফ্যাক্ট নিয়ে আবার হাজির হয়েছি মারিয়া। হ্যাঁ তো বলো। আমরা এখন ক্যানাডা স্কোয়ারে দাঁড়িয়ে আছি এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে প্রচুর লম্বা লম্বা বিল্ডিং। লোবা? হ্যাঁ, অনেক লম্বা বিল্ডিং, তাই না আচ্ছা মারিয়া? হ্যাঁ। তো ওয়ান ক্যানাডা স্কোয়ারের যে বিল্ডিংটা আছে ওইটা কিন্তু আমাদের শার্ড হওয়ার আগে পর্যন্ত হ্যাঁ। লন্ডনের সবচাইতে বড় বিল্ডিং ছিল। ওয়াও তাই নাকি? পুরো শুধু লন্ডনে, পুরো ইউকে, বুঝলা? আহ, হ্যাঁ, এই জন্যই তুমি আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং, স্কাই স্ক্র্যাপার। এটার জন্য অনেক মানুষ আসে ক্যানারি ওয়ার্ফ। লম্বা লম্বা এই বিল্ডিংগুলি দেখতে হ্যাঁ। অনেকটা নিউ ইয়র্কের মতো মনে হয়। ওয়াও এটা লম্বা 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 বিল্ডিং। মারিয়া, হ্যাঁ। এটা কি? এটা বালতি, এটা এটা গাছ বাড়ি। কাঁচবাতি, দেখি তো। তো সুন্দর গাছবাতি মারিয়া। অনেক সুন্দর না? এই দেখো এটা কি সুন্দর, তাই না? হ্যাঁ, এটা কি মারিয়া? এটা কুকুর আর এটা খসগির। কুকুর, আর এটা কি? খরগোশ। খসুগির। খরগোশ। হ্যাঁ, হ্যাঁ। আসলে এটা খুবই সুন্দর তো মারিয়া বানিয়েছে। এটা কফি না? হ্যাঁ, ওর হাতে তো নিশ্চয়ই কফি, কারণ তোমার যেহেতু কফি ভালো লাগে, তাই না? এটাই তো। কি সুন্দর। হ্যাঁ। আচ্ছা স্বামী তুমি হ্যাঁ। বলো কি বলবো? ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর কি ইন্টারেস্টিং ফ্যাক্ট বলবো মারিয়া? ক্যানারি ওয়ার্ফ কিন্তু আগে একটা পোর্ট ছিল, জানো? হ্যাঁ। পোর্ট হচ্ছে গিয়ে, পোর্টের বাংলা হচ্ছে গিয়ে সম্ভবত ফেরিঘাট। হ্যাঁ, তো 1800 শতাব্দীতে এই ক্যানারি ওয়ার্ফ এরিয়া কিন্তু পৃথিবীর সবচাইতে ব্যস্ততম পোর্ট ছিল। তো সেই সময় ওয়েস্ট ইন্ডিজ থেকে বিভিন্ন রকম জিনিসপত্র আমদানি করা হতো, জাহাজে করে এখানে নিয়ে আসা হতো। এটার একটা ফ্যাক্ট। তাই? হ্যাঁ। ওয়াও কি মজা। মজা মানে, হ্যাঁ, ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর এই যে এখন আমরা যেরকম দেখছি ক্যানারি ওয়ার্ফ কিন্তু এখন লন্ডনের অন্যতম একটা সট আফটার থাকার জায়গা, সবাই এখানে থাকতে চায়, এখানে কাজ করতে চায়। এটা কিন্তু এরকম ছিল না। এটা মোটামুটি 1975 বা 1980 সাল থেকে এই জায়গাটা আধুনিক করা শুরু করেছে তারা সবাই, নতুন রকম সব ফ্যাসিলিটিস সব কিছু এখন দিচ্ছে। হ্যাঁ। তার আগে কিন্তু মানুষের থাকার পরিবেশ তেমন ভালো ছিল না, খুব মানে সচ্ছল এরিয়া এটা ছিল না। এখন যেরকম সবাই এই এরিয়াতে থাকতে চায়, তাই না? হ্যাঁ তাই তো। আর ফ্যাক্ট কি দিব মারিয়া? আর এখানে কিন্তু এই যে অফিসগুলি আছে না, হ্যাঁ। এই বিল্ডিংগুলিতে কিন্তু প্রায় 1 লক্ষ মানুষ কাজ করে, ওয়াও জানো? ওয়াও কি মজা ফ্যাক্ট। আচ্ছা, অনেক ফ্যাক্ট হয়েছে। আর আবার ফ্যাক্ট। আর কত ফ্যাক্ট আর বলবো মারিয়া? আবার ফ্যাক্ট সবাই। আবার ফ্যাক্ট যে আমার স্বামী অনেক সুন্দর। মারিয়া, হ্যাঁ তো তো আর কি বলার আছে আমাদের ক্যানারি ওয়ার্ফের ব্যাপারে, বলো। এখনই সব বাতি শেষ। এটা বাতি ফেস্টিভ্যাল, প্রতি বছর বাতি ফেস্টিভ্যাল সাথে ক্যানারি ওয়ার্ফ, তাই না? হ্যাঁ, প্রতি বছর তারা ডিসেম্বরে একটা লাইট ফেস্টিভ্যাল করে। আপনাদেরকে তো বললাম যে এই বছর একটু কম পরিসরে তারা করেছে, তারপরেও খুব সুন্দর, আমাদের খুব ভালো লাগলো, তাই না? অনেক ভালো। আর যে কথাটা বলতে যাচ্ছিলাম যে ক্যানারি ওয়ার্ফ কিন্তু আপনারা যখন লন্ডনে ঘুরতে আসেন অনেকেই হয়তো এই জায়গার নাম বলে না, অন্যান্য খুব হাই প্রোফাইল জায়গার নাম বলে যে এখানে ঘুরতে যাও, ওখানে ঘুরতে যাও। আমাদের মনে হয় আপনারা কিন্তু লন্ডনে আসলে ক্যানারি ওয়ার্ফে ঘুরতে আসলে আপনার ভালো লাগবে, তাই না? হ্যাঁ মানে সবার জন্য মানে সবার জন্য কিছু না কিছু আছে, তাই না? হ্যাঁ, শপিং তাই তো। করার জায়গা আছে, হ্যাঁ খাবার প্রচুর খাবার রেস্টুরেন্ট আছে, তারপরে রিল্যাক্স করার জায়গা আছে, হ্যাঁ একটা ওপেন এয়ার আর্ট গ্যালারি বলতে গেলে হ্যাঁ। ক্যানারি ওয়ার্ফ, তাই না? হ্যাঁ তাই তো। আর একটা এয়ারপোর্ট আছে আমাদের এখান থেকে, লন্ডন সিটি এয়ারপোর্ট কিন্তু 11 মিনিট লাগে মাত্র, হ্যাঁ অনেক তাই না? তাড়াতাড়ি। ট্রেনে যেতে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা। তাহলে আমরা আজকের মতো খোদা হাফেজ বলি মারিয়া, হ্যাঁ, কারণ অনেক ঠান্ডা। কারণ মারিয়ার অনেক ঠান্ডা লাগছে, আমার হাত অনেক ঠান্ডা। জমে গিয়েছে, আর আমরা এখন গিয়ে ডিনার করবো, তাই না? হ্যাঁ, ডিনার করবো। আচ্ছা, আচ্ছা সবাই অনেক অনেক ভালো থাকবেন ধন্যবাদ, সবাই, সুস্থ থাকবেন, আর অনেক ভালোবাসা আপনাদের জন্য। খোদা হাফেজ। খুদা হাফেজ।